নমস্কার বন্ধুরা, চাকরি স্কুলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ যে তোমাদের জন্য আজকে আমি আবারও একটা ইংরাজি টাইপিং ম্যাটেরিয়ালস নিয়ে চলে এসেছি। তো তোমরা এগুলোকে জাস্ট ভালো করে প্র্যাকটিস করো, কারণ টাইপিং আর কিন্তু বেশি দেরি নেই। আমি বারবার বলছি, মোটামুটি ডিবি খুব তাড়াতাড়ি হতে চলেছে এবং ডিবি শেষ হওয়ার 1 থেকে 1.5 সপ্তাহ, আমি তাও অনেকটা বেশি বলে দিয়েছি, এর মধ্যেই তোমার টাইপিং শুরু হয়ে যাবে। আর তোমরা ভেবো না যে তোমাদের টাইপিংটা অনেক দিন পরে হবে, কারণ পিএসসি ঠিক করছে যে একটা বড় টাইপিং হল বা তোমার যেখানে পরীক্ষা হবে আর কি, সেটা টিসিএসের মতন কোনো একটা জায়গাকে বা ভেন্ডরকে দেওয়ার চেষ্টা করছে। এবং তোমরা অনেকেই জানো যে টিসিএসের ক্যাপাসিটি কতটা। তাই বলবো যে তোমরা কিন্তু নির্দ্বিধায় টাইপিং করে যাও, মাথায় কোনো টেনশন রেখো না। আমি তোমাদের জন্য টাইপিংয়ের একটা ভিডিও দিয়ে দিয়েছি। টাইপিং হলের সাউন্ড কীরকম হবে সেটা আমার প্লেলিস্টে গেলেই তোমরা দেখতে পাবে, এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও আমি দিয়ে দেবো সেই ভিডিওর লিঙ্কটা। এবং টাইপিংয়ের সম্বন্ধে যে সমস্ত ইউজফুল ভিডিও আমি দিয়েছি সেই প্লেলিস্টটাও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আমার চ্যানেলে ইংরাজি ক্লাস দেওয়া আছে এমসিকিউ কোশ্চেনগুলোর, তোমরা সেইগুলোকে ফলো করতে পারো। আগামী দিনে যে সমস্ত পরীক্ষা আসবে ডেফিনেটলি ওই কোশ্চেন তোমরা পরীক্ষার হলেতে দেখতে পাবে, আমার কথাটা মিলিয়ে নিও। এছাড়াও আমি তোমাদের জন্য একটা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ শুরু করেছি, তোমরা চাইলে সেটাকে ভিজিট করতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেই আমি সেই ভিডিওর লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। ওই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আগামী দিনে যে সমস্ত পরীক্ষা আসবে সেই সমস্ত পরীক্ষায় কিন্তু কোশ্চেনগুলো আসবার সম্ভাবনা কিন্তু প্রবল। তোমরা চাইলে দেখতে পারো একবার ভিজিট করে, তোমরা জাস্ট ওগুলোকে রিভিশনের মতন ইউজ করবে, জিনিসগুলো দেখবে কিন্তু খুব বেটার। তো আজকে এই পর্যন্তই ছিল। তোমরা আশা করছি বাড়িতে প্রচণ্ড পরিমাণে প্র্যাকটিস করছো, ঠিক আছে? তো খুব ভালো থেকো, অন্যকেও ভালো রেখো। তো চলো, জয় হিন্দ।